আজকের রেসিপিটি শুরু করতে চলেছি আমার একটি প্রিয় পদ দিয়ে, যার নাম আলুর পরোটা। আমার মতন তোমরাও নিশ্চয়ই সকলে ভীষণ পছন্দ করো এই রেসিপিটাকে। অনেকেই অনেক রকম ভাবে এই রেসিপিটাকে তৈরি করে, কিন্তু আমি যেভাবে তৈরি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর খুবই সিম্পল রেখেছি রেসিপিটাকে। আমার ভীষণ ভালো লাগে তোমাদের সাথে এই ধরনের সিম্পল রেসিপি শেয়ার করতে। তোমাদেরও যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে একদমই ভুলো না যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো সবাইকে বিগ ওয়েলকাম জানিয়ে শুরু করতে চলেছি আজকের রেসিপি আলুর পরোটা। আলুর পরোটার জন্য আমাদের প্রথমে ডোটা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা আর 100 গ্রাম আটা। এই রেশিওতেই তোমরা নেবে, দেখবে পরোটা কিন্তু খেতে খুব সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মতো জোয়ান। পরোটার ক্ষেত্রে একটু জোয়ান দিলে ভালোই লাগে খেতে, তো তাই জন্য দিয়ে দিয়েছি 1 চা চামচ জোয়ান। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সাদা তেল। এবার এই 3টি উপকরণ দেওয়ার পর আমি ময়দাটাকে একটু ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। তো দেখো আমি হাতের সাহায্যে ময়দাটাকে ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। এটাতে খুব একটা ময়ানের দরকার নেই, অল্প একটু হলেই হবে। ঠিক এরকম ঝুড়ো ঝুড়ো টাইপের হলেই হবে, খুব খুব একটা ময়ান দেওয়ার এর মধ্যে দরকার নেই। তো এবার আমি নিয়ে নিয়েছি জল, এবং এই জলটাকে আমি দিয়ে বারে বারে দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। জলটা একেবারেই কোনো রকম ভাবে ঢেলে দেবে না, তাহলে কিন্তু ময়দাটা খুব কাদা কাদা হয়ে যাবে। আচ্ছা, এখানে বলে রাখি একটা টিপস যাকে বলে, এই পরোটার ময়দার মানে ডোটা কিন্তু আমাদের ভীষণভাবেই নরম হতে হবে। কোনো মতে লুচি এবং কচুরির জন্য যে ধরনের ডো আমরা প্রিপেয়ার করে থাকি, মানে একটু শক্ত মাখতে হয় ময়দাটাকে, কিন্তু এখানে কিন্তু সেটা একদমই চলবে না। এখানে কিন্তু ময়দাটাকে বেশ নরম করেই মাখতে হবে। তো দেখো আমার ভালোভাবে নরম করে মাখা হয়ে গেছে। একদম কাদা কাদাও করা যাবে না, মোটামুটি নরম করেই মাখতে হবে। এবার অবশিষ্ট যে তেলটা রয়েছে সেটা আমি ময়দার গায়ে একটুখানি মাখিয়ে নিলাম। তো ময়দার গায়ে একটুখানি ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার ময়দাটাকে রেস্টে রেখে দেবো। যে কোনো লুচি, পরোটা আর কচুরির প্রিপারেশন বানানোর আগে ময়দা কিন্তু রেস্টে রাখতেই হয়। তার জন্য দেখো আমি একটা ভিজে কাপড় নিয়ে নিয়েছি এবং ময়দাটাকে রেস্ট দিয়ে দিচ্ছি 30 মিনিটসের জন্য। তো এবার চলো পুরটা তৈরি করে নেওয়ার পালা। নিয়ে নিয়েছি এখানে 4টে মিডিয়াম সাইজের আলু, তার মধ্যে একটা ছোট সাইজের আলু আছে যেটা আমার আগে থেকে বয়েল করা ছিল। তো এবার এই আলুগুলোকে আমি একটু ঘষে নিচ্ছি। আলুগুলো ঘষে নিচ্ছি তার একটাই কারণ, যাতে আলু মাখলে কিছু কিছু দলা হাতে থেকেই যায়। তো সেই কারণে ঘষে নিয়ে মাখলে আলুটা কিন্তু দলা দলা একদমই থাকবে না। তাই তোমরাও চেষ্টা করবে যাতে এটাকে ঘষে নিয়েই মাখা যায়। তো আলুগুলো দেখো ভালোভাবে ঘষে নিয়েছি আমি। 4টে আলু আমার ঘষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কি কি দিচ্ছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখানে চাইলে কিন্তু কেউ কেউ তোমরা ছাতুরও ব্যবহার করতে পারো। তো দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন ধনেপাতা কুচোনো। দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা কুচোনো। ঝালটা যে যার পরিমাণ অনুযায়ী দেবে। আমি এখানে 5খানা কাঁচা লঙ্কা ইউজ করছি। আর এই মশলাটা কিসের তো তোমাদের বলে দিই। এটা হচ্ছে 1 চা চামচ জিরে, 1 চা চামচ ধনে এবং 1 চা চামচ মৌরি। এখানে কিন্তু মৌরিটা ম্যান্ডেটারি, মৌরিটা দিতেই হবে। আর দিয়েছি একটা শুকনো লঙ্কা, এটাকে শুকনো খোলায় ভেজে আমি একবার জাস্ট মিক্সার গ্রাইন্ডার একবার ঘুরিয়েছি। একটু দানা দানা থাকবে, তবেই কিন্তু এটা যখন মুখে পড়বে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো শুকনো খোলায় ভেজে একবার মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলেই কিন্তু মশলাটা আমাদের একদমই তৈরি হয়ে যাবে। এবার এই সমস্ত মশলাগুলোকে আমি আলুর সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আচ্ছা, এখানে একটা টিপস বলে দিই তোমাদের। আলুটা যদি বেশি জল জল লাগে, এখানে কিন্তু তোমরা একটু পরিমাণ ছাতু ইউজ করতেই পারো। তো আলু আমার মাখা একদমই কমপ্লিট হয়ে গেছে। চলো, ময়দাটাও রেস্ট হয়ে গেছে 30 মিনিটস। এবার তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো ময়দাটা কিন্তু ভালোভাবেই ময়েস্ট হয়ে গেছে এবং ময়দার গা দিয়েও কিন্তু তেল ছেড়েছে, বেশ ভালোভাবে ময়েস্ট হয়ে গেছে। এবং পরোটা ভাজার জন্য ময়দা কিন্তু আমাদের একদমই সেট হয়ে গেছে। এরকম মাখাটা মানে এরকম ভাবে ডোটা তৈরি হলেই কিন্তু পরোটাটা বেলতেও সুবিধা হবে এবং ভাজতেও সুবিধা হবে।
তো চলো এর মধ্যে থেকে আমরা লেচি কেটে নিয়ে ফিরে আসছি। আমি তোমাদের সুবিধার্থে ভিডিওটা যাতে বড় না হয় তার জন্য দুটো লেচি কেটে তোমাদের সাথে শেয়ার করছি। মোটামুটি আমরা রেগুলার যে রুটি খাই সেই রুটির দুটো লেচিকে একসাথে করলে যেই লেচিটা হবে সেইরকম ভাবে কিন্তু আমি পরোটা লেচিগুলো কেটেছি, কারণ এর মধ্যে পুর ভরবো, তো সেই কারণে একটু বড় না হলে অসুবিধা হচ্ছে। তো দেখো এটা আমি বাটির মতো শেপ করে নিচ্ছি, হাতের সাহায্যে একটু গোল করে নিয়েছি, এরপরে আমি বাটির মতো শেপ করে নিচ্ছি। চারিধারটা ভালোভাবে প্রেস করে করে আমি বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। আর মাঝখানটা খুব একটা প্রেস করবে না, যতটা প্রেস না করে এটাকে বাটির মতো করা যায় সেই চেষ্টাই করবে, তাহলে তোমাদের পুরটা কিন্তু সুন্দর মতন পরোটার মধ্যে মানে লেচির মধ্যে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলুর পুর। আমি মোটামুটি একটা আন্দাজ অনুযায়ী আলুর পুর দিয়েছি, ধরো এক চামচ, একটা বড় চামচের 1 চামচ আমি এখানে পুর কিন্তু দিয়েছি। এবারে কিন্তু ময়দাটাকে দুটো দিক আগে ভালো করে ফোল্ড করব, যেমন পুলি পিঠে হয় ঠিক তেমন ভাবেই কিন্তু এটাকে ফোল্ড করতে হবে। এরপর দুটো প্রান্তকে একসাথে চেপে আর একটু গোল করে নিলেই কিন্তু পুর আমাদের ভরা একদমই কমপ্লিট। তো তোমাদের সুবিধার্থের জন্য আমি আবারও একটা লেচি, তো মানে লেচির মধ্যে পুর ভরে তোমাদের সাথে শেয়ার করছি। ওই একই ভাবে দেখো আমি প্রথমে হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে তারপর চারিপাশটা প্রেস করে করে বাটির মতো শেপ দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর। পুর মোটামুটি একটু বেশি হলে ভালোই হয়, তবে আলুর পরোটাটা খেতেও খুব সুন্দর হয়। দেখো আবারও আমি চারিধারকে আগে মুড়ে নিচ্ছি, তারপরে দু প্রান্ত ভালো করে মুড়ে কিন্তু পুর আমাদের ভরা একদমই কমপ্লিট হয়ে গেছে। এভাবে যদি পুর ভরো না তাহলে কোনোদিনই বেরোবে না। তো দুটো আমি করে তোমাদের দেখিয়ে দিয়েছি, এবার এটাকে বেলে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি একটু আটা। এবার অনেক ক্ষেত্রেই অনেকে তেল দিয়েও বেলো, অনেকে আটা দিয়েও বেলো, তো আমি তোমাদের সুবিধার্থের জন্যই কিন্তু দু রকম ভাবে বেলা তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, বেলার আগে আমি যে প্রেস করে নিলাম এটা কিন্তু অবশ্যই করবে, তাহলে কি হবে, তাহলে ওই পুরটা লেচিটা চারিধারে ছড়িয়ে যাবে এবং বেলতে গেলে কোনো অসুবিধা হবে না। আর যেটা বলেছিলাম ওইরকম ভাবে পুর বললে কিন্তু দেখো পরোটা থেকে একটুও বেরোবে না। তো মোটামুটি আমি একটা গোল শেপ আর কি দিয়ে নিচ্ছি পরোটার, আর আলুর পরোটা বেসিক্যালি গোল শেপেরই হয়, তো আমিও সেটাই রেখেছি। বেলাটা কিন্তু আমাদের একদমই কমপ্লিট হয়ে গেছে, আর তোমরা দেখে বুঝতেই পারছো পুরটা কিন্তু চারিধারেই ভালোভাবে স্প্রেড হয়ে গেছে। আর সুন্দর মতো গোল করে নিয়েছি, চারিধারে পুরটা স্প্রেড হয়েও গেছে। এবার আমি এটাকে আলাদা করে তুলে রাখছি। আর আরেকটা লেচিও আমি বেলে তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু আমি তেল দিয়ে বেলবো, এটা কিন্তু আমি আটা দিয়ে বেলবো না। আমি দু রকম ভাবে বেলা তোমাদের সাথে শেয়ার করলাম, যার যেটা ভালো লাগে সে সেটাই ইউজ করতে পারো। তো চলো দেখো তেল দিয়েও আমি এটা বেলে নিচ্ছি, সুন্দর করে গোল করে নেব। আর লেচি বেলার আগে কিন্তু আমি দেখলে হাত দিয়ে একটুখানি চেপে নিলাম, ওই চাপাটার একটাই কারণে যাতে আলুর পুরটা চারিধারে সুন্দর মতো ছড়িয়ে যায়, আর এভাবে বেলতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আটা দিয়ে আর তেল দিয়ে আমি বেলে দেখালাম, আমার আটার থেকে কিন্তু তেলটাই বেশি ভালো লাগলো, বেশ সুন্দর খুব তাড়াতাড়ি গোল হয়ে গেল। তো তোমাদের যেটা মনে হয় তোমরা সেটাই করতে পারো। এটা আমার বেলা একদমই কমপ্লিট হয়ে গেছে, তো চলো পরোটাগুলো ভেজে নিই। তো চলো এবার এটা ভেজে নিই। দিয়ে দিয়েছি এখানে প্যানটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটা লেচি যেটা আমরা বেলে রেখেছিলাম, সেই লেচিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরোটাগুলো কিন্তু আমরা একটা একটা করেই ভেজে নেব, কারণ দুটো করে ভাজলে পরোটাগুলো ঠিকঠাক ভাজা হবে না, তাই একটা একটা করে ভেজে নেব। এবং এই পরোটা ভাজার সময় কিন্তু ফ্লেম থাকবে একদম মিডিয়াম টু লো। যদি হাইতে দিয়ে তোমরা ভাজো তাহলে পরোটাটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে ঠিকই, কিন্তু পরোটা কিন্তু বাইরে থেকে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতর থেকে কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই একটু আস্তে আস্তে ভাজবে এবং একটু সময় নিয়ে ভাজবে, তাহলে পরোটাগুলো সুন্দর মতন ফুলেও উঠবে এবং ভাজাটাও কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো এটা আস্তে আস্তে ফুলতে আরম্ভ করছে। আমরা আগে অল্প অল্প মানে অল্প অল্প করে এটা সুন্দর করে আগে সেঁকে নিচ্ছি। দু প্রান্তই কিন্তু আমার ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিন্তু পরিমাণ মতো তেল। তো এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। এবার তেলটা দেওয়া হয়ে যাওয়ার পরে এটার দুদিক আমাকে ভালোভাবে আর কি ভেজে নিতে হবে। তো এরকম ভাবে চেপে চেপে দু প্রান্তকে সুন্দর করে ভেজে নেবো, এবং পরোটাটা কিন্তু আমার সুন্দর ফুলেও ছিল। তো একটা পরোটা ভাজা আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আর একটা পরোটা তোমাদের সাথে ভেজে শেয়ার করছি। তো এটা তুলে নিচ্ছি একটা প্লেটে।
এবার আর একটা যে লেচি আমরা বেলে রেখেছিলাম সেটা এবার ভাজার জন্য দিয়ে দেবো। এটাও একই রকম প্রসেসে আগে দুধ আর ভালোভাবে প্রেস করে করে একটু ভালোভাবে সেঁকে নিতে হবে, অ্যান্ড দেন তারপরে আমরা তেল দেবো। কারণ তেল দিয়ে যদি আমরা ভাজতে থাকি না, তাহলে পরোটাগুলো খেতে বড্ড তেল তেলে হয়ে যাবে। তো এই প্রসেসটা আমার মনে হয় খুব ভালো, তো তোমরা এইভাবেই করো। তো দেখো সেঁকা আমার হয়ে গেছে এবং দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে এবার চারিধারটা আমরা ভেজে নিচ্ছি। এটাও সুন্দর মতন ফুলে গেছে, পরোটাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে তৈরি হয়ে গেল আমাদের আলুর পরোটা। বৃষ্টির দিনে এরকম আলুর পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। বৃষ্টি কেন, যে কোনো টাইমে এই সুন্দর আলুর পরোটা খেতে খুবই ভালো লাগে। এবং আলুর পরোটার সাথে যেটা না হলেই নয়, বাটার তো চাই। আর আমি করেছিলাম হিং আলু চচ্চড়ি। যদি এই রেসিপিটা কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। একটা তোমাদের সাথে আমি ছিঁড়ে শেয়ার করছি যে দেখো পুরটা কত সুন্দর, পরোটাটা চারিধারে কি সুন্দর চলে গেছে, এবং খেতে কিন্তু পরোটা কিন্তু খেতে হয়েছে অসাধারণ। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।